হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে নিয়ে আসছি নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও। এর আগে আমি একবার করেছিলাম নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ ভিডিও, তো ওইটার পার্ট 2 আমি করছি। ঠিক আছে, অনেকেই রিকোয়েস্ট করেছে করার জন্য। আমি যেই ভিডিওই ছাড়ি না কেন, ব্লগ ভিডিও ছাড়ছি, তবুও বলছে নোজ ব্লোয়িং রিকোয়েস্ট করছে যে পার্ট 2 করতে। তার জন্য আমি পার্ট 2 করার জন্য চলে আসলাম আজকে তোমাদের সামনে। তো আমি আজকে নিয়েছি দুটো কাঁঠাল পাতা, দেখতে পাচ্ছ, ধুয়ে নিয়ে এসেছি। এটার যে মাঝখানের শীটটা থাকে না, মাঝখানের শীটটা আমি আলাদা করে নিব। এই শীটটা দিয়ে করব, ঠিক আছে। আর নিয়েছি একটা কাচের বাটি। তো এখন আমি মাঝখানের এই যে শীটটা দেখতে পাচ্ছ তোমরা, এই শীটটা আমি আলাদা করে নিব। হ্যাঁ, আর কি বলো তো বন্ধুরা, তোমরা না স্কিপ করে ভিডিওটা দেখবে না। নতুন যারা আমার ভিডিওটা দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা, ঠিক আছে। তো আর বেশি বকবক না করে আমার চ্যালেঞ্জ ভিডিওটা আমি শুরু করছি। দেখো, আমি শিরগুলো ছাড়িয়ে নিয়েছি। এই শির দুটো দিয়ে করবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ ভালো করে, শির দুটো এটা দিয়ে করবো। জানি না এইসব ভিডিও দেখে যে কি মজা পায়, সবাই শুধু রিকোয়েস্ট করছে। এটাতে আমার 5K ভিউজ লাগবে, ঠিক আছে। সবাই দেখবে প্লিজ ভিডিওটা, আর স্কিপ করবে না কেউ, পুরো ভিডিওটা দেখতে থাকো। ঘরের মধ্যে করছি তো ভিডিওটা, তাই বেশি একটা ক্লিয়ার হচ্ছে না। ভিডিওটা বাইরে করলে ক্লিয়ার হতো। শিরগুলো প্রচণ্ড বাপরে, একটু ঢুকোচ্ছি তাতে এই অবস্থা হচ্ছে আমার। হাসিও পাচ্ছে, কি অবস্থা। কি সব ভিডিও করছি। নাক দিয়ে প্রায় জল বেরিয়ে যাচ্ছে। এই দেখো,
দেখতে পাচ্ছ অল্প একটু বেরবো। শুধু জল বেরোচ্ছে। কেমন লাগছে এখন? এই ভিডিওগুলোতে কেন যে এত ভিউজ আসে বেশি বুঝি না আমি। কি অবস্থাই দেখো। এর আগের যে ভিডিওটা করেছিলাম তখন কত গালি খেয়েছিলাম। তবু আবার করছি, আবার গালি খেতে লাগবে। পাশেই আমার ছেলে ঘুমোচ্ছে, যদি উঠে পড়ে তাহলে আমার ভিডিও করা একদম বের হয়ে যাবে। বাপরে কি অবস্থা হচ্ছে। বাবা শেষ। যাবি এখান থেকে? ওকে নিয়ে যেত। বাপরে আমি এখানে ভিডিও করছি আর আমার ক্যামেরার পিছন দিয়ে কত লোক দাঁড়িয়ে আছে, হাসি পাচ্ছে ওদেরকে দেখে। ওরাও হাসছে, বলছে ছি এগুলা আবার কি ভিডিও বানাচ্ছিস রে। বাবা এদিকে আসে না। বুনু নিয়ে যা, তোকে নিয়ে যা। বেশি একটা বের হচ্ছে না। ওদিকে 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 যা বুনু। আইমো ইসেকে আশিসকে নিয়ে যা তো এখান থেকে, চিল্লাবে নয়তো।
ভেঙে একদম শুরু হয়ে গেছে তো। এটা ঠিক আছে তাই না? কত মোটা দেখো। মনে হচ্ছে না বেশি, আমার ক্যামেরাটা বেশি একটা ভালো নয় মোবাইলে, তার জন্য ভিডিওটা বেশি ক্লিয়ার হচ্ছে না। বাপরে, হচ্ছে না আর। যখন কারো মাথা ব্যথা করবে তখন এরকম করবে, দেখবে ঠিক হয়ে যাবে। আর যারা মানে এমনি করে তাদের মাথা ব্যথা শুরু হয়ে যাবে আবার, প্রচণ্ড মাথা ব্যথা করে। ভাবছিলাম এই বাটিটা ভরে ফেলবো, এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বেশি হয় নাই বাটিটা, ভাবছি ভরবো কিন্তু আর হবে না, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল তো, তাই ভাবছিলাম যে ভিডিওটা করেই দিই। সবাই দেখে আমাকে হাসতেছে, কি অবস্থা, আমার কি হাসি পাচ্ছে। এগুলো ভিডিও আবার কে দেখে, এগুলো বলছে। দেখছো কত বড় এটা, এটা দেখি তো পুরোটা ঢুকোতে পাই নাকি। দেখি তো পুরোটা ঢুকোতে পারি নাকি। ভালো লাগছে, এত রিস্ক নিয়ে ভিডিও করা যায় না। অর্ধেকটা তাও ঢুকেছিলাম। আবার আর একটু ভাঙতে লাগবে। একা একাই পড়ে গেল। এই দেখো কতটা বের হয়েছে, বুঝছো, অনেকটা।
তো মনে হচ্ছে আর করতে পারবো না, কারণ আমি বড় ভিডিও দিতেই পারবো না, আমার মোবাইলটা একটু খারাপ আছে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, ঠিক আছে? তো আজকের মতো বাই বাই, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।